এভরিওয়ান, গুড মর্নিং অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু দ্য চ্যানেল sWorld। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আবার আজকে একটা নতুন দিন আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো আজকে সকালে ব্রেকফাস্টটা করে নিয়েছি মোটামুটি। আজকে তেমন কিছু ব্রেকফাস্ট বানাইনি, আজকে ব্রেড বাটার খেয়েছি আর মারা মুড়ি খেয়েছে, কুটুসকে একটুখানি পরোটা বানিয়ে দিলাম, ও খেয়েছে। ব্যাস এই সিম্পল ব্রেকফাস্ট করেছি আমরা। দোষ তাই সেটা আর শেয়ার করিনি তোমাদের সাথে। কিন্তু আজকে আমি মানে অনেক দিন ধরেই ভাবছি করব মানে একটা রেসিপি বানাবো। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আর হ্যাঁ, আর যারা নতুন আছো আমার চ্যানেলটা নতুন ভিজিট করছো তারা অবশ্যই কিন্তু দেখবে পুরো ভিডিওটা, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা। আর অবশ্যই সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইবের পাশে যে বেল আইকনটা আছে ওটা টাং করে টিপে দেবে, দেখবে। আর অল নোটিফিকেশান করে দেবে, তাহলে অল নোটিফিকেশান করলে প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান তোমাদের কাছে খুব ইজিলি চলে আসবে। তাহলে আমার যেহেতু ডেলি ব্লগ, তাহলে প্রত্যেক দিনের ব্লগ আমি কি করি না করি, কি তোমাদের সাথে শেয়ার করি প্রত্যেক দিন, সেটা তোমাদের কাছে চলে আসবে। আর প্রত্যেক দিন দেখো প্লিজ, আমার পাশে থেকো, এটাই আমি চাই। তোমাদের সাপোর্ট ছাড়া তো আর এগোতে পারবো না, এটা পসিবল না। তাই তোমরা পাশে থেকো, সাথে থেকো। তো চলো ঝটপট তোমাদের রেসিপিটা দেখিয়ে দিই। তো তোমাদের সাথে আজকে শেয়ার করো উচ্ছের একটা রেসিপি। আমিও আজকে ফার্স্ট টাইম এটা ট্রাই করছি। তো চলো স্টার্ট করা যাক। তো প্রথমেই আমি তেল দিয়ে দিচ্ছি, মোটামুটি তেল দেবো, বেশি না। তেলটা আমার গরম হয়ে গেছে, এরপর এর মধ্যে দিয়ে দেবো 5 ফোড়ন। তারপরে দেখো কেটে রাখা এই উচ্ছে আর আলুটা দিয়ে দেবো। তো দেখো পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে এটাকে হালকা হাতে নেড়ে দেবো। নেড়ে এবারে এটাকে আস্তে আস্তে করে ঢাকা দিয়ে দেবো। তো দেখি কি অবস্থা। এবার দেখো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তো দেখি দেখো আলুটা একদম গলে গেছে, উচ্ছাটাও একদম গলে গেছে। এখানে আমি একটু পোস্ত, একটু জাস্ট সর্ষে, আর পোস্তটা একটু বেশি দিচ্ছি, সর্ষেটা একটু কম দিয়েছি, আর লঙ্কা বেটে রেখেছিলাম, এটার মধ্যে একটু জল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটা ভালো করে মিক্স আপ করে নেব। মিক্স আপ করে একটু মাখা মাখা হতে দেবো। দেখো গা মাখা মাখা হয়ে গেছে, মানে রেডি। এবার সার্ভ করি। দেখো যেহেতু অল্প তাই আমি বাটিতেই নামিয়ে নিলাম। দেখলে রেসিপিটা কেমন লাগলো, আই হোপ ভালো লেগেছে। তো রেসিপিটা পুরোপুরি আমি নতুন বানালাম, আজকে অনেক দিন ধরেই ভাবছি বানাবো, কিন্তু এইভাবে কোনোদিনও বানাইনি। শুক্তো বানিয়েছি কিন্তু এইভাবে আলু দিয়ে কোনোদিনও বানাইনি। ইচ্ছা ছিল একটু মাছ দেওয়ার, কিন্তু আজকে যেহেতু শনিবার, যারা আমার ডেলি ভিউয়ার তোমরা জানো আজকে আমরা নিরামিষ খাই, সেহেতু আর মাছের মাথা দিইনি। আরেকদিন মাছের মাথা দিয়ে এইভাবে ট্রাই করে দেখবো, আর সেদিনও তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করবো। তো চলো, এখন অনেকটাই লেট হয়ে গেল স্নান করে এসে তোমাদের খেয়ে বলবো যে আজকের এই উচ্ছের রেসিপিটা কেমন হলো। ঠিক আছে, আজকে লাঞ্চে আছে ভাত, আলু পটলের তরকারি, পনির দিয়ে লতি ভাজা, আর এটা হচ্ছে সেই উচ্ছের রেসিপি। তো চলো খেতে বসে গেছি। এই হচ্ছে সেই তরকারি। তো খেয়ে টেস্ট করে বলি কেমন হয়েছে। ফার্স্ট টাইম রান্না করলাম এরকম একটা রেসিপি। ভীষণ টেস্টি হয়েছে, মানে একদম তিতা লাগছে না এইভাবে রান্না করলে উচ্ছা। একটু তিতা লাগছে না। তো তোমরা ঘরে ট্রাই করে দেখো, এভাবে উচ্ছা দারুণ টেস্টি লাগছে, আর একটু ঝাল ঝালও লাগছে, আর মানে কি বলবো একটু তিতা লাগছে না। তো টেস্টি লাগবে গরম গরম ভাতে, তো মনে হচ্ছে একতলা ভাত এই দিয়ে খাওয়া যাবে। তো চলো ঝটপট খেয়ে নিই। হ্যালো, গুড ইভিনিং। আবার বিকালবেলা চলে এসেছি। তো দুপুরবেলা একটুখানি ঘুমিয়েছিলাম, রেস্ট তো নিতেই হয়। তো সেদিন তোমাদের সাথে এটা শেয়ার করেছিলাম, তো বলেছিলাম এটা নিয়ে একটা ভিডিও করব। তো সবজি মোটামুটি আছে, খুব একটা নেই, তাই আজকে ভাবলাম এগুলো রেখেই দিই আর তোমাদের সাথেও শেয়ার করে দিই। তো ফ্রিজ থেকে আমি দেখো সমস্ত যা খেয়েছিলাম প্যাকেজিং করে রেখেছিলাম, সমস্ত কিছু বের করে নিয়েছি। তো প্রথমেই এই যে আমার কাছে গাজরগুলো রয়েছে, সবগুলো আমি এই প্যাকেটের মধ্যে ভরে নিই।
বেশি আছে তো এর মধ্যে অতটা ঢুকাইনি, আর বাকিটা আরেকটা প্যাকেটের মধ্যে আমি ঢুকিয়ে রেখে দেবো। তো সেম প্রসেসে আমি প্রত্যেকটা সবজি ঢুকিয়ে রেখে দেবো। দেখো তো আমি সবগুলোকে প্যাক করে নিয়েছি, এবারে একটু এয়ার টাইটও করে নিয়েছি এইভাবে চেপে হাওয়া বের করে। এবার এগুলোকে আমি কি সুন্দর আমি রেখে দিয়েছি। এখানে একটা আলোটা একটু কম, জানি না তোমরা দেখতে পাচ্ছ কতটা। তো এই দেখো এখানে গাজর, ভেন্ডি, বিনস, শসা, পেঁপে সব, আর এখানে ডাটা ছিল, ডাটা এমনি রেখে দিয়েছি, এইভাবে অর্গানাইজ করে রেখে দিলাম। তো দেখো আমি টমেটোগুলো সবসময় এরকম একটা স্টোরেজ বক্সে রাখি। তো আমার মেয়ে বায়না করছিল বলে ওকে বললাম রাখতে, তো আমার কুটুস রাখছে। তো কেমন লাগলো তোমাদের অর্গানাইজেশনটা দেখালাম একটু শর্টের মধ্যেই। তো আরেকদিন ব্রিফলি তোমাদের সাথে এক্সপ্লেন করব কিভাবে কি স্টোরেজ করে রাখি। তো এখন তো যা ছিল মোটামুটি তোমাদের সাথে শেয়ার করলাম। আই হোপ ভালো লেগেছে। সারাদিনের ব্লগটা তোমরা এনজয় করবে আশা করি দেখলে। তো আমার পাশে থেকো, সাথে থেকো। আজকে ব্লগটা এইটুকুই, এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই, গুড নাইট।